ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার তোমাদের সঙ্গে চলে এসেছি একদম একটা ইউনিক রেসিপি নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো, আমি এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমি এবার এটাকে ধুয়ে নেব। তো আমি এবার চালটাকে ধুয়ে নেব। আমি আরেকবার ধুয়ে নেব। আমি এই যে চালটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো 5 মিনিট পর আমি এটাকে নুন নুন যা যা মাখানোর সব মাখিয়ে নেব। আমি এবার এই চালটাকে এই বোলটার ভেতরে ঢেলে নিলাম। আমি 1 চামচ নুন দিয়ে দিলাম এর ভেতরে। সামান্য অল্প আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আমি কোনো ফুড কালার ইউজ করলাম না, তোমরা দেখতেই পেলে। তো আমার এই রেসিপি তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, ভেজ বাসন্তী পোলাও। তো দেখো, এই যে আমি পুরোটা এরকম মেখে নিয়েছি। আর তোমাদের দেখিয়ে দিই বাদবাকি উপকরণটা। এখানে লাগছে, আমি গাজর নিয়েছি, গাজর, বিনস, একটু আদা কুচোনো নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ। এবার সব সবজিগুলো একে একে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আমি তেলের ভেতরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো আমি এগুলো ফ্রাই করব এই ঘি ভাজাটার ভেতরেই। আমি এবার কাজুটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দিলাম। আমি এবার তুলে নিলাম। ক্যাপসিকাম, এই বিনসটা দিয়ে দিলাম। আমি এর ভেতরে এই গাজরটাও দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে মোটামুটি আমার ভাজা হয়ে যাবে। আমি এই সবজিটার ভেতরে সামান্য অল্প নুন দিয়ে দিলাম। দেখো, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। আমি এর ভেতরে আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। অবশ্যই তোমরা এটা একবার ট্রাই করো। আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 4টে তেজপাতা, 4টে এলাচ, লবঙ্গ, দারচিনি। তো আমি এবার এটা ফোড়নে দিয়ে দিলাম। চালটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি হালকা ফ্রাই করে নেব। দেখো, মোটামুটি হালকা ফ্রাই হয়ে গেছে। জল দেওয়ার আগে আমি এই আদাটা দিয়ে দিলাম, কুড়িয়ে রাখা আদাটা।
আমি এই 1 কাপ চাল নিয়েছিলাম, আর আমি এই কাপের 2 কাপ জল দিয়ে দেবো। আমি 2 কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দেখো চালটা ফুটে গেছে। আমি এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, আর এটা মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। তো আমি এবার এর ভেতরে যে সবজিগুলো ভাজা রয়েছে আমি ওটা দিয়ে দেব। তো আমি এই যে সবজিগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো আমি এখানে 2 চামচ চিনি নিয়ে নিয়েছি, আর আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো চিনিটা দিলে দানা দানা ভাবটা থাকবে না। তো আমি এটা এবার এর ভেতর দিয়ে দিলাম, দিয়ে আমি এটা আরও 3 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে একটু রাখতে হবে। আমি এর ভেতর আর 1 চামচ নুন দিয়ে দিলাম। আমি আগে নুন দিয়েছিলাম, তো পরিমাণটা একটু কম ছিল, তো আমি আবার এখন 1 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এবার চাপা দিয়ে দেবো। দেখো পোলাওটা আমার পুরো রেডি। তো আমি এবার গ্যাস অফ করে দেবো, আর একটু ঠান্ডা হলে সার্ভ করে নেব। ঠান্ডা হোক। এই দেখো পোলাওটা দেখে বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়েছে। তো আমার এই পোলাওটা পুরোপুরি রেডি। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।